তো পাইছি গাইস, এটা যদি উইকেট কমে একটা হেডশট যদি মার, ও ভাই দেখতে পাচ্ছেন নতুন একটা ইভেন্ট এসে পড়েছে যেখানে একটা বান্ডিল আমাদের এখন কুমড়াটা ফাটাতে হবে, কারণ আজকে আমরা করতে যাচ্ছি আমাদের নতুন বান্ডিলটা সহ এত দামি একটা বান্ডিল সহ এডব্লিউএম ওয়াই এর চ্যালেঞ্জ। আমরা দুজন মিলে এই কুমড়াটাকে ফাটাচ্ছি, অনেক ইজিলি আমরা এটাকে ফাটাতে পারবো। যতক্ষণ কুমড়া না ফাটাচ্ছি আপনাদের এডব্লিউএম পাওয়ার কোনো চান্স নেই। এর জন্য আমরা একটা এনিমিকে ভাড়া করে এনেছি যে ভাই একটু হেল্প করো আমাকে। আমি জানতো আমাকে হেল্প করতে, দেখো কত তাড়াতাড়ি করে এই কুমড়াটাকে ফাটিয়ে বলতেছি ভাই। আমরা ইউজ করতেছি প্যারাফল গানটা, এর থেকে ভালো গান মেবি কর্ড ইউজ করলে অথবা AK-47 অথবা স্কার লেভেল 3 ইউজ করলে আমাদের এর থেকে ভালো তাড়াতাড়ি এই জিনিসটা ফাটতো, কিন্তু সমস্যা নেই, অলরেডি ফাটার অবস্থাতে চলে এসেছি আমরা। আমাদের বাকিটা আমাদের এনিমিটাই ফাটিয়ে দিবে, দেখো ফাটিয়ে দিয়েছে, সব লুট ফালিয়ে দিয়েছি গাইস, শুধুমাত্র ইউজ করতে পারবো এডব্লিউএম ওয়াই। ভাই কত দিন পরে যে এডব্লিউএম এর গেম প্লে করবো, তো আবার নরমাল এডব্লিউএম না ভাই, এডব্লিউএম ওয়াই। প্লিজ ভাই এডব্লিউএমটা পাইতে দাও, তারপর যে মারামারি যা করার কইরো প্লিজ। অনেক কষ্ট মষ্ট করে কিরে মরে গেছে নাকি আমাদের পাবলিক মরে গেছে? আরে ইয়ার আমাদের পাবলিকরা মেরে দিচ্ছে খারাপে, এতক্ষণ ধরে আমাকে এত সুন্দর হেল্প টেল্প করলো, কোত্থেকে মারতেছে রে খারাপে। এ তো পাইছি গাইস, এটা যদি কমবে তো মাত্র শুরু রে, আজকে মাটিয়ে ফেলবো। কিন্তু কিল কয়টা হবে? আমার মনে হয় না বেশি হবে, মাত্র 17 জন। পিওর ঠাডা লেগে রয়েছে, 14 জন এলাই মাত্র করছি একটা কিল রে। এখানে কি গ্যাঞ্জল লাগছে নাকি রে? আরে খারাপে এতগুলো এনিমি, একটা কি ওরে ভাই এক গুলিতে মরে গেছে খারাপে, এত ড্যামেজ। এটা একটা গুলি করতে পারলিস রে? এডব্লিউএম বহুত দিন ধরে চালাই না ভাই, কতদিন পরে যে এডব্লিউএম এর একটা চ্যালেঞ্জ করতে আছি। স্নাইপার ইউজ করা হয় না আর এডব্লিউএম ওয়াই এ তো ধরাই হয় না তেমন একটা, কিন্তু ফাইনালি যে গাইস আজকে চ্যালেঞ্জ করতেছি, এত কষ্টের পরে এই জিনিসটা পেলাম। একটু উকি মারো না একটা, আরে ইয়ার মাথা সই করে মারতে গেছি, বডিতেও লাগেনি। আর একটা ভাই সাব মরে গেছিলাম রে। একটু কেয়ারফুলি খেলতে হবে গাইস, আমাদের এডব্লিউএম চলতেছে না, একটু রিল্যাক্সে খেলা লাগবে। কতদিন পরে যে এডব্লিউএম এই মাঝখানে ধরতেছি, যে এর জন্য এই অবস্থা। রেগুলার যদি স্নাইপার দিয়ে খেলতাম না তাহলে আর এরকম হতো না, কিন্তু ড্যামেজ মারাত্মক লেভেলে পাইতেছি। একটা আর একটা যদি উকি মারতো তাইলে হয়তো, কিন্তু খারাপে উকি তো মারবে না, আমার মনে হয় না খারাপে উকি মারবে। মেডকিট মারতেছে উদ্বোস করে করে, দেখো না ভাই এমন করো না, এমনিতে অ্যালাইভ কম ভাই, এত কষ্টের বিনিময়ে আমরা এডব্লিউএমটা খুঁজে বের করেছিলাম, তার উপর দিয়ে তোমরা যদি আকাম করো। এ ওইদিকে আকে উড়ি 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 উড়ি, এটার একটা মারলেই মরে যাবে। ভাই আরে তার পার্টি করে বেড়াচ্ছে, তুমি খারাপ আবার মির্জাপুরি করো। দাঁড়াও তো, টমেটো দিয়ে এই চান্দুকে হালকা একটু ভয় দেখানো লাগবে অথবা ড্যামেজ দেওয়া লাগবে। চান্দু অল্প একটু হইলেও ড্যামেজটা খাইও। এই তো পেয়ে গেছি, এইবার একটা রাশ করে দিব এটার দিকে। চান্দু কাহিনী কইরো না, অনেকক্ষণ ধরে কাহিনী করতো। ওরা কই যাও, ই সিরে লাগছিল না অলমোস্ট। ভাই এটাকে কিলি পাবো না নাকি? আর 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 আটকে গেছে, আটকে গেছে, স্ক্রিন আটকে গেছে। আরে ছুটে না কেন, স্কোপ কি হয়েছিল? আরে স্কোপ ঘুরতেছিল ভাই। আরে চান্দু বেরো রে, ইয়াস জায়গা ভাই ফাইনালি। যে এতক্ষণ আমার মনে হয় কিলটাও আসতে পারে রে, 4টা কিল হয়ে গেছে। মানে এনিমি যে কটা মরতেছে সব আমার হাতেই মরতেছে মনে হয়, এতক্ষণ কিলই পাচ্ছিলাম না। এটার মাথাটা যদি পাইতাম গাইস। টাওয়ারের মধ্যে একটা এনিমি রয়েছে যেটা সোজা বরাবর আমাকেই মারতেছে, কোন রকমে এটার কাছে যদি যেতে পারি, কিন্তু এটাকে যদি হেডশট মারতে পারতাম না তাহলে জোস হইতো ভাই। এডব্লিউএম ওয়াই এর হেডশট টাওয়ার থেকে আবার আমাকে লঞ্চারও মারতেছে ভাই, কি অবস্থা দেখো না। খারাপে কাহিনী কইরো না, কোন রকমে একটা হেডশট যদি মারতে, ও ভাই এটাই দরকার ছিল। টাওয়ারে মাথাটা খালি উঁচা করতে দিচ্ছে, একেবারে মাথা ফুটো করে। এডব্লিউএম ব্রুদা এটারে, ইয়েস ভাই, খালি একটা গুলিতে মরতেছে এনিমি ভাই। 6টা কিল হয়ে গেছে এই ম্যাচে, 14টা কিল থেকে শুরু করছিলাম ভাই, এই ম্যাচে 6টা কিল হয়ে গেছে এখনো পর্যন্ত। বলে 5 জন ভাই, কয়টা কিল হবে রে? দাঁড়ো গাইস, রিল্যাক্সে খেলা লাগবে। আরেকটা এনিমিকে পেয়েও গেছি, যে কয়টা মারতেছি মনে আমি মারতেছি রে। চান্দু কই রে, কাকে মারতেছে? ওই পাশে কি আরো একটা এনিমি আছে? আমি গাইস রিল্যাক্সে যাবো, কারণ ও যেহেতু ওইদিকে গ্রেন মারছে, তার মানে আমাকে এখনো পর্যন্ত দেখেনি। আর ওকে ওরা সাহস পাইতেছি না, কই গেল? কই খারাপে গায়েব হয়ে গেল, কে কোন দিকে গেল? ওরে ওরে রে, ওরে চান্দু চলে যেও না সাথী। ওরে আরে একটা খাইছিল, আরেকটা ইসি রে ভাই। এ উকি মারবে। আরে ধন্যবাদ ভাই, আমার মুভমেন্ট দেখে মনে হইতেছিল উকি মারবে। কি বুঝে এডব্লিউএম এর পাটকা খাওয়ার পরেও তুমি উকি মারতে গেলা ভাই। এইটার মতো কলিজা যদি আমার থাকতো না ভাই, দুনিয়া জয় করা যাইতো আর দুবরাব করে মরেও যাওয়া যাইতো, এই আর কি। কিন্তু সমস্যা নাই গাইজ, আমাদের অলরেডি 7টা কিল হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত 4 জন বলে অ্যালাইভ রয়েছে এই ম্যাচের ভিতরে। আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যেতেছি, প্লাস ভয় লাগতেছে, কারণ ডাবল স্নাইপার যেহেতু। এই হুন্ডাটা কি মারতে পারবো?
আর একটু ভিজিবল যদি থাকতো না তাহলে যে মারতে পারতাম, কিন্তু তার আগে গাইস ভাই আমি ভাবছিলাম কভারে চলে যাবে, খারাপ কভারে যাওয়ার আগে মেরে দিচ্ছি। ও ভাই এই কিলটা জোস ছিল রে। আরেকটা হুন্ডার পাবলিক রয়েছে, আরেকটা আলাদা পাবলিক রয়েছে, এই দুইটাকে মারতে পারলেই হয়ে গেল আমাদের এই অসম ম্যাচটা বুইয়া হয়ে যাবে ভাই। যেই ম্যাচে ভেবেছিলাম কিলই আসবে না, 14 কিল থেকে শুরু করেছিলাম, ওই ম্যাচে দেখো 8টা কিল হয়ে গেছে। আর হুন্ডার পাবলিকটাকে কোন রকম, এই তো এটাই দরকার ছিল। আর একটা ইয়েস ভাই হুন্ডা তো টাকা অবস্থায় মেরে দিচ্ছি। যেই ছিল 5000 ডায়মন্ডের দামি বান্ডিলটা নিয়ে নরমাল এডব্লিউএম না, এডব্লিউএম ওয়াই দিয়ে ডাবল এডব্লিউএম ওয়াই দিয়ে চ্যালেঞ্জটা এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে ভাই। একটা মারতেছিলাম আর মুভি যাইতেছিল আর কিছুই না, কিন্তু খুব শীঘ্রই আমরা আরো বেশি বেশি করে এই স্নাইপিং এর গেম প্লে নিয়ে আসার চেষ্টা করবো, যেহেতু আমাদের হাত চলে গিয়েছে, হাত আবার আনা লাগবে। ডাবল স্নাইপারের সোলো ভার্সেস ডুও অথবা ডাবল স্নাইপারের সোলো ভার্সেস স্কোয়াডের গেম প্লে গুলো আসতে আছে, ওগুলোর জন্য ওয়েট করো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট কাটো হলো একটা কমেন্ট চাচ্ছে, আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস আজ এ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।